They told you what to chase. Told you একটা কাপড় দাও, ভিজে গেছে পুরো। একটা কোল্ড স্টার্ট দিই বাইকটা। ও সব মাঠের বাজার। ওকে গুরু, তো গুড মর্নিং। এখন টাইম হচ্ছে সকাল 5টা। সবার আগে আজকে 15th আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে অল অফ ইউ। তো আজকে আমরা এই স্বাধীনতা দিবসের দিন যাচ্ছি রাইড করতে, শর্ট রাইড অবভিয়াসলি, ওয়ান ডে রাইড। তো আমরা কোথায় যাব কোনো প্ল্যান নেই। প্ল্যান হচ্ছে এটা, আমি আর শাফিক বেরোবো। তো এখন আমি যাচ্ছি শাফিককে আনতে ওর বাড়িতে। ও দাঁড়িয়ে আছে, গালি দেবে মনে হয়। তো চলো ওকে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে? চলো। ভয় লাগছে রে চালাতে, রাতের বৃষ্টিটা হওয়াতে সমস্যা গেল রে ভাই। রাতে ছিল না? হ্যাঁ কালকে ছিল না, পুরো রাস্তা কাদা কাদা হয়ে আছে দেখেছো। আর এই যে এখন ওই পাট উঠছে না, ট্রাক্টর উঠছে রোডে, তো যার কারণে এরকম অবস্থা। খুবই স্লিপার রোড, ভয় লাগছে ব্রেক করতে। ও ভাই সকাল হয়ে গেল বুঝলি। আমাদের প্ল্যানটা রাখতে তো 4টের সময়, মানে বাঙালির জন্য আধ ঘন্টা ছাড়। আর ওই 4টের সময় প্ল্যান করলে 4:30 বেরিয়ে যেতাম। তো আজকের দিনটা কি হবে? তো শালা তুই আমাকে উইশ করছিস না, হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে ব্রো। আজ রোডে তোর আলাদাই ক্রেজ হবে, বিশাল বাইকার থেকে আজ। মজা লাগবে। হ্যাঁ তো চলো বাস, এখানে ভিডিওটা না বাড়িয়ে সোজা দেখা করছি হাইওয়েতে। মানে এখানে বেশি কথা বললে এগিয়ে যেতে পারবো না। তো এই রাস্তাটা একটু কনসেন্ট্রেট করি। এই যে দেখো রাস্তার অবস্থা পুরো কাদা কাদা হয়ে আছে, তো রোডে একটু ফোকাস করি। দেন চলো দেখা হচ্ছে আগে। ওকে গুরু, তো চলে এসেছি রেজিনগর হাইওয়ে। আর কিছুটা সামনে গিয়ে আমরা বাম দিকে একটা পেট্রোল পাম্প আছে, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। তো ওখানে ফিউল আপ করাতে হবে আমাদের। এই দেখো লো ইন্ডিকেশন, একটা দাগ আছে মাত্র। তো ফিউল আপটা করিয়ে তারপর রাইডটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো চলো ফিউল আপটা করাই, দেন দেখা হচ্ছে। চলো আগে। তো হিরো 8 লাগিয়ে আমার এই ফার্স্ট টাইম ব্লগ করছি। তো তোমরা প্লিজ জানাও গোপ্রো হিরো 8-এর কোয়ালিটি কেমন, আর সাউন্ড কোয়ালিটি কেমন, ভিডিও সাউন্ড কোয়ালিটি এগুলো কেমন, তোমরা প্লিজ বলো। আর পুরো সিনারিক ভিউটা তো আমার দেখতে ভালো লাগছে, এত ওয়াইড, এত সুন্দর লাগছে দেখতে। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও যে কেমন লাগছে তোমাদের, ঠিক আছে? তো এই যে চলে এসছে ধানপুর ইন্ডিয়ান অয়েল অন দ্য গো। আবার দেখা হচ্ছে। ফার্স্ট ফিল আপটা করা। তো গুরু আমরা ফিল আপ করিয়ে নিলাম। আর গোপ্রো টাইম ল্যাপস নাকি জাস্ট চুমু টাইম ল্যাপস হয়। তো আমি আজকে ফার্স্ট টাইম আমার গোপ্রোতে টাইম ল্যাপস করে দেখবো। তো চলো দেখা হচ্ছে আবার আগে। আর মাঝখানে কোথাও কথা বলবো না, সোজা গিয়ে দেখা করছি বহরমপুর। ওকে চলো। তো গুরু চলে এসেছি আমরা সারগাছি বাইপাস রোডে। তো এখান থেকে আমরা লেফট টার্ন নেবো, দিয়ে হরিদাস মাটি হয়ে যাব, যেখানে ট্রাকের এত জ্যাম থাকবে না। আর হাইওয়েতে ট্র্যাকের জ্যাম প্রচুর। তো আমরা সোজা গিয়ে উঠবো গির্জা মোড়। ওখান থেকে লেফট নিয়ে আমরা সোজা বেরিয়ে যাব পলসুন্ডা রোডে। তো আপাতত প্ল্যান এটাই, এর পরের প্ল্যান কি জানি না। আগে চলো যাই, ওই যতটা প্ল্যান করলাম ততটা যাই, বাকি দেখছি। আজকের রাইডটা ভাই ভালো লাগছে, বুঝতে পারলি? মানে কোনো প্ল্যান নাই, আর কোনো প্ল্যান নাই না। যতক্ষণ যেখানে ইচ্ছা বসবো। এইখানে থামার থেকে ওই জায়গাটাতে একটু বেশি সময় বসতে পারবো, ওই ধাबाते। हाँ तो भाई लोग अभी हम लोग पहुंच गए हमारे प्यारा दुलारा सा रोड पे, যেটা বহরমপুর ঘাটের রোড। এই দেখো
এই ছোট বোনটি ভিডিও রেকর্ড করছে। তো গুরু চলে এসেছি আমরা গির্জা মোড়, আর এই দেখো আমরা নিয়ে নিলাম লেফট টার্ন। এবার সোজা যাব পলসুন্ডার রাস্তায়। আর সামনে একটা হেডেক আছে আমাদের, যেটা হচ্ছে যে রাধার ব্রিজটা, ওখানে ভাই এত জ্যাম এত জ্যাম এত জ্যাম, কোনো দিন খালি পেলাম না। যত সকালে আসি কোনো দিন খালি সম্ভব না, ওই জায়গাটা আনএক্সপেক্টেড একদমই। তো ওই হেডেকের জায়গাটা পার করি, দেন তারপরে দেখা হচ্ছে। ওকে চলো। তো বস এই যে দেখতে পাচ্ছ, এই ছোট ছোট বোন ভাই দাদা ওরা সবাই হাঁটছে, আর পিছনেও দেখলাম অনেকগুলো আসছে। তো ওরা এভাবে হেঁটে নাকি তারকেশ্বর যাবে শুনলাম, যেটা কিভাবে যাবে নাকি না কিভাবে যাবে ওরা, মানে এইভাবে চলে যাবে এই ভেজা গায়ে, এই ভেজা গায়ে একইভাবে। এই যে দেখো আলাদা একটা ভাই, মানে বেশ সুন্দর লাগছে ব্যাপারটা। তো গুরু চলে এসেছি আমরা পলসুন্ডা রোড, পলসুন্ডা টোল প্লাজা রোড। তো সামনে টোল প্লাজা ক্রস করে আমরা আরও এগিয়ে যাব পাপ্পুদা ধাবা পর্যন্ত। আপাতত প্ল্যান এটাই, তারপরে বাকি প্ল্যান চলো গিয়ে হচ্ছে আগে কি করব না করব। আজকে ফুল চিল, মানে কোনো চাপ নেই, কোনো কিছু নেই, কোনো প্ল্যান ছাড়াই ঘুরবো, যতটা ইচ্ছে ঘুরবো, না ইচ্ছে করলে ব্যাক করে বাড়ি চলে যাবো, ব্যাস। আর কোনো কিছু ব্যাপার না। আসলে রাতের মতো মজা নেই। টোল প্লাজা রাতে দেখতে এত সুন্দর যে লাগে, তোমরা এর আগের ভিডিও নিশ্চয়ই দেখেছো পাপ্পুদা ধাবা, এই জাস্ট একটা দুটো ভিডিও আগে, তোমরা চাইলে দেখতে পারো। আবার রাতে এত সুন্দর ফিল হয়েছিল না, বলে বোঝাতে পারবো না তোমাদের, একবার দেখে নিও। বন্ধুদের সঙ্গে এসেছিলাম পাপ্পুদা ধাবাতে। তো রাতের ভাইবটা একদম অন্য আগে। এই যে স্ট্রিট লাইটগুলো আছে জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। তোমরা কেউ না দেখে থাকলে গিয়ে দেখে নাও, খুবই সুন্দর একটা ভাইব এই জায়গাটার রাতের বেলা। বন্ধু এই রাস্তার ভাইবটা দেখো, এই যে এত সুন্দর সিনারিক ভিউ, ও কাকটা উড়ে গেল, খুব সুন্দর লাগছে। এই যে এত সুন্দর সিনারিক ভিউ, আর এই গাছপালা দেখে না একটা আলাদাই ভাই, একটা গ্রিনারি ভরা রাস্তা, তো একটা আলাদাই ফিল হয় এই রোডে বাইক চালিয়ে। তোমাদের একটু স্যাডলিং করে দেখায় রোডটা কত সুন্দর ভাইব, এই দেখো এত সুন্দর লাগছে রোডটা। তো এখানে আসলে একটা আলাদা একটা ফ্রেগনেন্স মানে উপভোগ করি এই জায়গাটা আসলে। এটা খ্রিস্টানদের কোনো একটা ইনস্টিটিউট হবে, খুব সুন্দর লাগছে ওটা। আর দাদা বৌদি ছুটছে, খুব স্পিডে ভাগাচ্ছে বাইকটা। ও ভাই সব আমাদেরই ছেলে পেলে। হ্যাঁ, কোথায় লাগাবো কোথায় লাগাবো ভাই, কোথায় লাগাই? ওই সাইডে লাগাই। এই যে ভাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা বাইক ভাই। আর এই যে ভাই কাওয়াসাকি ভার্সিস, এই যে ভাই দেখো কি লাগছে, বিস্ট একটা সেরা লাগছে ভাই নিনজাটা। তো কত সুন্দর করে ডেকোরেশনটা করেছে দেখো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। কেমন আছো? গ্রুপের কিছু তো দেখিনি আমি, না দেখে এসে তোমাদের দেখা হচ্ছে। এত লেট ঘরের ছেলে কি আবার তোমরা তো সবার আগে আসো। এখান থেকে কোনো প্ল্যান নেই, ওই তোমার এই দিকে যেতে পারি ভাবছি, ওই চিমনির দিকে, সাগর দিকে। এই তো সাগর দিকে লোক আছে তো, হ্যাঁ ওদের সাথে চলে তো।
তো গুরু চলে এসেছি আমরা পাপুদা ধাবাতে, আর এই দেখো ধাবার ফ্রেশ, এই যে দেখো কটা বাইক দেখো, আর ওই যে পিছনে যে ভাই ভার্সিসটা দাঁড়িয়ে আছে না নিনজার, অসাধারণ লাগছে। তো আমরা মোটামুটি এখানে মোটামুটি 20-25টা মতো বাইক আছে। আমি জানতামও না যে মম থেকে এখানে আসছে, আমি হুট করে আসলাম, এসে দেখি যে মমের এই অবস্থা। মমের অনেক মেম্বারই এখানে আসে। তো এখানে কিছু সিনেম্যাটিক শ্যুট নিই, আর ভাই দেখো যে ধাবাটা কত সুন্দর করে সাজিয়েছে। এরা না কোনো ওকেশন বাদই দেয় না, এরা তোমার প্রত্যেকটা ওকেশন খুব সুন্দরভাবে ডেকোরেশন করে ধাবাটা, যার জন্যই তো এত নাম, তাই না বলো? তো চলো কিছু সিনেম্যাটিক শ্যুট নিই, কেমনভাবে সাজিয়েছি পাপুদার ধাবাটাকে, আর দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চলো। আর এখান থেকে না আর মোটামুটি আধ ঘন্টার মতো দাঁড়াবো, দিয়ে তারপর যাবো একটা সুন্দর সিনিক একটা বিউটি আছে কাছেই, এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার মতো। তো ওখানে গিয়ে তোমাদের ভিডিও দেখাবো কিছু, ঠিক আছে? তো চলো কিছু সিনেম্যাটিক শ্যুট এখানে নিই, তারপরে দেখাচ্ছি। A few moments later. এটা কি, এটা চানা মশলা, এটা সবজি। তো গুরু ধাবা এখন খালি খালি হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছিলাম, তো সেই ফাঁকে সবাই বেরিয়ে গেছে গ্রুপের। তো আমরা যাব ওদের কাছে এখনই, মোটামুটি এখান থেকে মোটামুটি 2 কিলোমিটার মতো রাস্তা। ওখানে যাব, ওখানে একটা সিনারি মানে গ্রিনারি আছে, ওখানে গ্রিনারি বড় একটা জায়গা আছে। তো ওই জায়গাটায় গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর পাপুদা ধাবাটাকে তো দেখলে কত সুন্দর ডেকোরেশন করেছে, আজাদি কা অমৃত মহোৎসব যে ফ্লেক্স বানিয়েছে, খুব সুন্দর লাগছে জায়গাটা, আর চারিদিকে বেলুন দিয়েছে, তো খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখতে। নাইটে না একটা আলাদাই ভাইব হবে জায়গাটা, তো আমরা নাইট পর্যন্ত থাকছি না। তো চলো আমরা বেরিয়ে যাই, আর দেখাচ্ছি তোমাদের নেক্সট কোথায় যাচ্ছি, ঠিক আছে? ভাই বাড়ি নিয়ে সেরা লাগছে ভাই, সেরা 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 লাগছে বাড়ি নিয়ে, দুটা লাগে ভাই। হুট করে মনে হচ্ছে যে অন্য জায়গায় চলে আসে। ভাই সাহেব মনে হচ্ছে যেন বোলপুরে রোডে চলে আসলাম। ও আচ্ছা, বুঝতে পেরেছি কোথায় এসছে, ওই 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 ওইখানে দাঁড়িয়ে আছে ওরা। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এসেছিলাম একবারে বাইক রিভিউ করতে একটা। কে রে? বিশাল ফটো, বিশাল। ওই যে বসে পড়েছে ওরা। हम लोगों को समझ सको तो समझो दिल जानी से काला ও
you what to chase. Told you how to run the race. Every move was on the page. एक नंबर এইটা চরম হয়েছে ভাই ভিডিওটা, হায়াবুসার লুক। তো গুরু এখন আমরা চলে যাচ্ছি, অনেক মাস্তি হলো এখানে, অনেক স্টান্টও করলো সব রাইডাররা। তো এবার সোজা বেরিয়ে যাবো বাড়ির দিকে। আর আমাদের যে প্ল্যানটা ছিল, ভাবছিলাম যে সাগরদিঘি যে ইয়েটা পাওয়ার প্ল্যানটা আছে ওখানে যাব, বাট এত রোদ উঠে যাচ্ছে যে ওখানে গিয়ে আর দাঁড়ানো জায়গা নেই, মানে ওখানে কোনো ছায়া নেই। তো ওখানে গিয়ে সেই ফিলটা আর পাবো না এখন। তো এখন সোজা বেরিয়ে যাবো বহরমপুর। আর চলো তারপর দেখছি কি করা যায়। ওকে, I don't have to plan it. I can go change my fate. You won't understand it. All alone, that's okay. People I can't stand them. They don't want me to change. Keep me where I'm standing. And I don't wanna be where I am. And I want something more. Take a chance. তো বস চলে এসেছি আমরা মানকড়াতে। আর মানকড়ার সামনে যে চায়ের দোকানগুলো আছে ওখানে দাঁড়াবো, দাঁড়িয়ে ওখানে চা খাবো না, স্প্রাইট বা অন্য কিছু ঠান্ডা খাবো, একটু শরীরে ইয়ে দরকার, চিয়ার্স দরকার। তো চলো ওখানে গিয়ে থামি, তারপর ওখানকার ভাইবটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। চলো, ওখানে উঠবি? $2,000 years later. ফাইনালি আমাদের ইচ্ছাটা পূরণ হলো, রেনকোট পরে রাইড করার। আসলে কি হচ্ছে, আমরা একবার পরলাম রেনকোট, পরলাম দিয়ে মানে অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল, রেনকোট পরে বাড়ি ভিজবো এরকম ইচ্ছে। তো তার জন্য রেনকোট পরলাম, রেনকোট যেই পরলাম আর বৃষ্টি ছেড়ে গেল। দিয়ে ভাবলাম যে ফালতু এটা কাদা করে কি করব, তো চল খুলে ফেলি। আবার খুললাম, আবার বৃষ্টি শুরু। তো এবার যদি বৃষ্টি ছেড়েও যায় আর বাইরে রেনকোট খুলছি না, বৃষ্টি এখন অবশ্য কমে গেছে, পড়ছে না, এক ফোঁট করে পড়ছে। তো তবু আমরা এইটুকুই ফিল করব, যাই দেখি কতটা যেতে পারি। তো চলো, মনসুন ভাইব একটা, বেশ সুন্দর লাগছে। আর তাছাড়া নতুন গোপ্রো ওয়াটার টেস্টিংটা করে নিতে হয়, কি বলো? তো चलो मानसून भाइब के मज़ा लेते हुए जाते हैं घर। और कृपया करके थोड़ी तेज़ बारिश दे ताकि हम लोग ठीक से भीग सके और अच्छे से मज़ा भी कर सके, ठीक है? एक अलग ही फील होता है ऐसे बारिशों में भीग कर बाइक चलाना, है ना? ওকে গুরু, তো এখন চলে এসেছি আমরা সুরুলিয়া ক্রস করে, মানে বেলডাঙ্গা ক্রস করে। তো এই যে ফাঁকা সারফেস সুন্দর রোডটা আছে, এই রোডটাতে হাইপারলাক্স নেব। আর চলো, অনেক কথা বললাম, ভিডিওটাও অনেক লং করে ফেললাম। আর ভিডিও আজকের দিন অনেক মজাও করলাম। সো আরেকবার তোমাদেরকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অল অফ ইউ। সো আজকের স্বাধীনতা দিবসটা খুব ভালোভাবে কাটালাম দাদাদের সঙ্গে। মানে আমি আর সাফিকই প্ল্যান করেছিলাম, কেউ ছিল না। বাট পলসুনটা এসে দেখছি যে দাদারা সবাই চলে এসছে, মানে গ্রুপ থেকে সবাই চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা চলো এখানেই শেষ করছি। ভিডিও যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ডু লাইক, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। আর আশা করছি এর আগের ভিডিও আর আজকের মোটো ব্লগিংয়ের মধ্যে অনেক ইমপ্রুভমেন্ট তোমরা পেয়েছো, আমি তো তাই গেস করছি। জানি না কেমন রেকর্ড হচ্ছে, কেমন ভয়েস আসছে, তো বাড়ি গিয়ে যখন এডিটে বসবো তখনই বুঝতে পারবো। তো ইয়াপ গাইস, চলো এখানেই শেষ করছি ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কোনো কিছু বলার থাকলে প্লিজ ডু কমেন্ট। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, লাভ ইউ অল গাইজ। চলো এই রোডের ভিউটা নাও তোমরা, টাইম লাগছে। চলো। I don't wanna let myself down myself.